সে হলো বন্ধু বন্ধু আমার বন্ধু আছি বিলম্ব না করে এগিয়ে যাবো আমরা ওই দিকে। একটা কথা আছে বাংলাতে নৌকার বুক বলে একসাথে। একটা কথা আছে বাংলাতে নৌকার বুক বলে একসাথে। সে হলো বন্ধু বন্ধু আমার বন্ধু গরিব কে ধনী কেউ বোঝে না, জাতির ভেদাভে তারা কেউ মানে না। গরিব কে ধনী কেউ বোঝে না, জাতির ভেদাভে তারা কেউ মানে না। সে হলো বন্ধু বন্ধু আমার বন্ধু আমার। একটা কথা আছে বাংলাতে নৌকার বুক বলে একসাথে। একটা কথা আছে বাংলাতে নৌকার বুক বলে একসাথে। সে হলো বন্ধু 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 বন্ধু। সকলেই সন্তান নিজ নিজ মাকে মা বলে সান্ত্বনা দেয়, আর আমি হতভাগী নারী, আমি মাটাকে বঞ্চিত হয়ে গেলাম। না না, আমি কি করি? একে আমি স্বপ্ন দেখলাম, এই জন্য আমায় বলে গেল, সুশীলা তুমি আর ঘুমিয়ে থেকো না, তুমি যাও ওই মান সরোবরে স্নান করতে, তুমি সন্তানের মাও হবে। আমি একাই করে যাব, আমার দাসীকে সঙ্গে করি, আমি যাই সেই মান সরোবরে। কোথায় দাসী? ও কি ও দাসী? আসছি রানীমা। এসো দাসী। তাহলে বলো সন্তান। ও মা, এই জন্য সবাই বলবো আমরা তো এদিকে আসছিলাম, এই রাঙ্গাবাড়ি কি বলে ওখানে সবাই বলছিল কার বাড়ি যাচ্ছি, আমার কেন সুশীলা রানীর বাড়িতে নতুন কাজ পেয়েছি সেখানেই যাচ্ছি। তো আমায় কি বলছে জানো? বলছে পাঞ্জি মাগির বলতে হয় না, পাঞ্জি মাগির বাড়ি কাজ করছিস। বন্ধ করো দাসী, কি বলছো তুমি? তুমি পাগল হয়ে গেছো? তা নয়, আমি বলেছি মা, পাড়ার লোকই তো বলছে। ভগবান যদি আমার সন্তান না দেয় তাতে আমার কি দোষ? চলো দাসী, তুমি আমার সঙ্গে চলো। সব কথা বলেন না, বাড়ির যত কাজ আছে আমি সব করে দিব, কিন্তু আমি এই শিল্পপাতে আমি যেতে পারবো না মান সরবারে। একটু সামনে মা। কেন যাবে না দাসী? কারণ এই পাড়া দিয়ে গেলে সবাই আমায় তিন ভাতারি বলে কারি মারে। তোমাকে তিন ভাতারি বলে? হে রানীমা, মেয়েরা দিলে তো আমায় জলে, আর আমাকে না সবাই তিন ভাতারি বলে। আমার মতো সুন্দরী আছে কি? ওই জন্য। আচ্ছা, তোমাকে কেন তিন ভাতারি বলে? তিনবার বিয়ে হয়েছে মা, ভাতারে ভাত খেতে পারিনি কপালে দোষে, ওই জন্য মাগিরা আমাকে বলে আমার মতো কি পারবে? যমুনায় চলছে রসিরা, ওই না বাসি বাজান কানাই, যমুনায় চলছে রসিরা, বাসি বাজান কানাই, যমুনায় চলছে রসিরা। ওই দেখো
দাসী মায়ের শাশুর বাড়ি নমগ্রে মায়ের শাশুর বাড়ি নমগ্রে ও কালার সময় যমুনা যমুনায় চলছে বসিরা ওই বাসে বাজার নাই যমুনায় চলছে বসিরা বাসি বাজান ওনা বাসি বাজান আমরা শেষ করি জল ভরে বাড়ি ফিরে যাব বেশ মা এসো এসো বন্ধু, সামনে দিঘি সরোবর। আমরা ঋষিদের স্বপ্ন দর্শন করেছি, ছুটে এসেছি এদিকে সরোবরে চেয়ে দেখবো কত সুন্দরভাবে রমণী এদিকে সরোবরে স্নান করি। দাসী তাই এই স্বপ্নকে সত্যি করার কারণে যখন ছুটে এসেছি এদিকে সরোবরে চেয়ে দেখো। আমি শুনেছি ও তুমি কে গরু বসি আছো ওই দেখো আছো ঘাটে বসি, তোমার রূপ দেখে পাগল হইলাম গো। আমি তোমার রূপ দেখে চলো দাসী পাগল হইলাম। আমি আছি রানীমা চলো চলো এই মতো বিলম্ব করে আমরা দেখি সরোবরে এগিয়ে যাবো। এসে তুমি কে গরু বসি আছো ঘাটেতে বসি, তুমি কে গরু বসি আছো ঘাটেতে বসি, তোমার রূপ দেখে পাগল হইলাম গো। তোমার রূপ দেখে পাগল হইলাম। এসো, এসো। চলো এগিয়ে যাবো আমরা দেখি সরোবরে। কি সর্বনাশ হলো দাসী আর জলে টেনে নেছো না, জলে নাতে উঠে পাগল করেছ মনকে, সঙ্গে নাই মনকে। আর জলে টেনে নেছো না, জলে নাতে উঠে পাগল করেছ মনকে, সঙ্গে নাই মরকে। তোমার রূপের ছটাতে পাগল করেছ মনকে, তোমার
রূপের ছটাতে পাগল করেছ মনকে, তোমার রূপ দেখে পাগল হইলাম গো, তোমার রূপ দেখে পাগল হইলাম। তুমি কে গো রূপসী, আছো ঘাটেতে বসি, তুমি কে গো রূপসী, আছো ঘাটেতে বসি, তোমার রূপ দেখে পাগল হইলাম গো, তোমার রূপ দেখে পাগল হইলাম। আমি তোমার রূপ দেখে পাগল হইলাম গো। আমি তোমার রূপ দেখে চুপ করো। পাগল হইলাম। বলো অনেক হয়েছে। কি? বলতে পারো কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি হচ্ছে চম্পকনগর। কি তোমার মাতা পিতা আমার নাম হচ্ছে চন্দ্রপতি সরোবর। আমার নাম হচ্ছে শ্রীমান দুর্লভে লক্ষিন্দর। লক্ষিন্দর? হ্যাঁ। আমার চিনতে পারিস নি বাবা? তুমি? আমি অন্য জন নই। এ আমি তোমার মামিমা। দাঁড়াও সুন্দরী দাঁড়াও। আমি তোর মামিমা লক্ষাই। মামিমা? আর যদি সত্যি তুমি আমার মামিমা হতে মনে পড়তো, এই চম্পকনগরে মামিমা বলে কেউ নেই। লক্ষাই! আজ তুমি আমায় নিশ্চিত স্বপ্ন দিয়েছো বলে ছুটে এসেছি দিঘি সরোবরে। বন্ধ কর লক্ষাই, বন্ধ লজ্জা কর। পেলে দিঘি সরোবরে আসতাম না। আর যদি স্বেচ্ছায় তুমি আমায় প্রেমালিঙ্গ না দাও, তোমার কাছ থেকে আমি জোরপূর্বক কেড়ে নিতে তুই কি পারবো। পাগল হয়ে গেছিস? পাগল? আরে, অমন করে বলিস নি বাবা। হ্যাঁ। আমি তোমার মামিমা লক্ষাই। মামিমা? মামাকে অমন কথা বলতে নেই। হাসালি, তুমি আমায় হাসালে সুন্দরে হাসালে, তুমি আমার মামিমা। আর যদি সত্যি তুমি আমার মামিমা হতে মনে পড়তো, কিন্তু চম্পকনগরে মামিমা বলে তো কেউ নেই। এই লক্ষাই! কি করে ভাবলে এই দিঘি সরোবরে পথখানা আমি তোমায় ছেড়ে দেবো? না লক্ষাই না, আমার ছেড়ে দে বাবা। আমি তোমায় দুইখানে চরণ ধরে বলি ও আমার ছেড়ে দে। তুমি হেসে হেসে পাশে বসে আমায় পুরা বাসনা, না, আমার ছেড়ে দাও তুমি লক্ষাই। হেসে হেসে পাশে বসে পুরা বাসনা, তুমি হেসে হেসে আমি তোমায় দুইখানে চরণ ধরে বলি পাশে লক্ষাই। বসে এসো, এসো সুন্দর। আর পুরা বাসনা কন্যা, পুরা বাসনা। এসো, এসো সুন্দর, এসো। তুমি পুরা বাসনা কন্যা, পুরা বাসনা। তুমি হেসে হেসে পাশে বসে লক্ষাই! পুরা তুমি আমার ছেড়ে দে বাবা। এসে সুন্দর। লক্ষাই না। দূর হয়ে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না তুমি, দূর হয়ে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না। এসো, লক্ষাই না, আমার ছেড়ে দে বাবা। কাছে এসো না তুমি, কাছে এসো না। হাসালে হাসালে সুন্দর, তুমি আমার হাসালে। কাছে এসো না তুমি, কাছে এসো না। আমার ছেড়ে দে লক্ষাই।
কাছে এসো না। লুকাই নেই। আসিনি বাবা। লুকাই না। কি বলো? অমর পুরি সর্বনাশ করছিস বাবা। ও রাস্তা ছেড়ে দে রে মালা। ও বেলা গগনে উঠিল ছেড়ে দে রে নদীর মালা। ও বেলা গগনে উঠিল। ওই না মামি মা হইনি লক্ষায় মায়ের মায়ের সমান। এসো এসো কালো খাই না। ওই না মামির গায়ে হাত বাড়ালে অষ্টবেদী বৈষ্ণবেরী লক্ষায় ছিটে বাবা। কি বললে? আমি মামির গায়ে হাত বাড়ালে বৈষ্ণবেরী হয়। বাবা মামি হচ্ছে মায়ের সমান। ও গো শোনো শোনো ও সুন্দরী, শোনো মোর বচন। এসো। ওরে নারী হরণ করেছিল লঙ্কা লঙ্কেশ্বর। লঙ্কা লঙ্কেশ্বর। ওনার তার পাপে মারা গেল তার বংশ। কালো কেন আমার ছেলে চিকি। ও না সুগুনির সাথে তোর মারা যায়। এসো সুন্দরী, তোমার ছিড়ব মাথার কেশো নেব জানি। তোমার ছিড়ব কানের কুণ্ড নেব জানি। এসো সুন্দর এসো। তোমার ছিড়ব শাড়ির আসর ভাঙিব। এসো। ওই তো আমি দিয়েছি। এসো এসো সুন্দর এসো। এসো। ওই তো ছুটে চলেছে। ওই তো ছোট ছোট তাই বিড়ম্বনা করে এই মধ্যে এগিয়ে যাবো।